আসসালামু আলাইকুম প্রিয় কামারি ভাই ও বোনেরা। ডেস্ট্রাঅল বেড বোলাস পরিচয় করে দেব, যা এটি গরু, মহিষ, ছাগল, ভেড়া, গুঁড়া, কুকুর, বিড়ালকে খাওয়াতে হয় গুঁড়া করে অথবা খাবার পানির সাথে মিক্স করে অথবা দানাদার এর সাথে। এটি ফার্মা কোম্পানির বোলাস। এর মধ্যে কার্যকরী উপাদান হিসেবে রয়েছে অ্যালবেন্ডাজল ইউএসপি 600 mg। প্রতিটি বোলাসের মূল্য মাত্র 9 টাকা। বেড কেয়ার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন বন্ধুরা। ডেস্ট্রাঅল বেড বোলাস গরু, মহিষ, ছাগল, ভেড়া, গুঁড়া, কুকুর, বিড়ালকে খাওয়ানোর উপকার হলো এটির সব ধরনের গুল কৃমি যেমন ফিতা কৃমি, গোল কৃমি, ফুসফুসে কৃমি, হক ওয়ার্ম, হুফ ওয়ার্ম, ফিন ওয়ার্ম, কলিজা কৃমি, কৃমির লার্ভা ও ডিমগুলিকে ধ্বংস করতে খাওয়ানো যায়। ডেস্ট্রাঅল বেড বোলাস গর্ভকালীন সাগি গাভী বেরিকে না খাওয়ানো অথবা অন্য প্রাণীগুলিকে না খাওয়ানো উচিত। এটি খাওয়ানোর সময় বিকালবেলা ভরা পেটে খাওয়ানোই উত্তম। দুগ্ধবর্তী গাভীকে ব্যবহার অথবা খাওয়ানো হলে ডেস্ট্রাঅল বেড খাওয়ানো হলে অন্তত ওষুধ প্রয়োগের দিন হতে 3 দিন পর্যন্ত দুধ, 7 দিন পর্যন্ত মাংস সেই প্রাণী হতে মানুষের পক্ষে না খাওয়ানো উচিত। এটি খাওয়ানো হলে পরবর্তীতে 2 সপ্তাহ পর পুনরায় বুস্টার ডোজ হিসাবে খাওয়ানো যায়। এটি খাওয়ানোর নিয়ম হলো ডেস্ট্রাঅল বেড 60 কেজি ওজন হলে এটি একটি বোলাস খাওয়ানো যায়। 15 কেজি ছাগল অথবা ভেড়া হলে 4 ভাগের 1 ভাগ বোলাসটি খাওয়ানো যায়। 2 সপ্তাহ পরে পুনরায় আবার ডেস্ট্রাঅল বেড বুস্টার ডোজ হিসাবে খাওয়ানো যায়। আশা করি বন্ধুরা ডেস্ট্রাঅল বেড বোলাস এর বিষয়ে কিছুটা ধারণা দিতে পারলাম। সেজন্য রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফিজ।